হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম আপনাকে আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা মেসেঞ্জারে রিংটোন কিভাবে চেঞ্জ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। মেসেঞ্জারে রিংটোন চেঞ্জ করার জন্য এই যে মেসেঞ্জারে অফিসিয়াল অ্যাপ দেখতে পাচ্ছেন, সেই অফিসিয়াল অ্যাপসের ভিতর ঢুকে যাবেন। ঢোকার পর বাম সাইডের উপরে কর্নারে দেখুন 3 লাইন মেনু দেখতে পাচ্ছেন, সেই 3 লাইন মেনুর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংস একটি আইকন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস আইকনের উপর ক্লিক করে দিবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে রিংটোন মেসেঞ্জার, সেই রিংটোনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু অসংখ্য রিংটোন পাবেন। এগুলো কিন্তু আমার মোবাইলের যে রিংটোন কোম্পানি, আমার মোবাইলটি হলো রেডমি মোবাইলের ভিতরে যে রিংটোনগুলো থাকে সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনি এখান থেকে যে কোনো একটি চেঞ্জ করে নিতে পারবেন। দেখুন এখান থেকে আপনি যে কোনো একটি রিংটোন চেঞ্জ করে নিতে পারবেন। সো এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের মেসেঞ্জারের যে রিংটোন এটি কিন্তু সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। সো ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।